আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদেরকে এখন দেখাবো কিভাবে হার্ড ডিস্ক ডিবিআর এর মধ্যে ইনস্টল করতে হয়। এটা হচ্ছে হার্ড ডিস্ক আর এটা হচ্ছে ডিবিআর। এটা 2 টিবি হার্ড ডিস্ক। দেখেন, এটা 2 টিবি হার্ড ডিস্ক দাও আঁকা। এটা হচ্ছে 8 চ্যানেল ডিবিআর অ্যানালগ ক্যামেরার। এটা সম্পূর্ণ নতুন, কারণ আমি আপনাদের সামনে ওপেন করে দেখাতেছি। দেখেন, এখানে সম্পূর্ণ নতুন হিকভিশন কোম্পানির। এটা হচ্ছে তার সরঞ্জাম, মাউস, 12 ভোল্টের অ্যাডাপ্টার আর হার্ড ডিস্কের যে কানেক্টারগুলো আছে সেগুলো। এটা হচ্ছে 8 চ্যানেল ডিভিআর। এটাতে আপনি 2টা আইপি ক্যামেরা ইউজ করতে পারবেন। 8 চ্যানেল ডিভিআর, দেখেন একটু ঝাপসা। দেখেন 8 চ্যানেল ডিভিআর, কিন্তু এটাতে আপনি 2টা ক্যামেরা ইউজ করতে পারবেন, আইপি ক্যামেরা। বিজিএ ফুট, এইচডিএমআই, অডিও ইন, অডিও আউট, পাওয়ার অ্যাডাপ্টার, আপনার ওই ইন্টারনেটের লাইন সবগুলো আছে। সামনে কিছু নাই, সামনে এমনি লাইটগুলো আছে যে সংকেতের আর কি, পাওয়ার অন অফের যে চিহ্নগুলো আছে সেগুলো। এটা হচ্ছে 4টা স্ক্রু। এটা এখানে লাগাতে হবে যে আপনার হার্ড ডিস্কের পিছনে। এটা হচ্ছে হার্ড ডিস্কের কানেক্টার, এই দুটোটা হার্ড ডিস্কের কানেক্টার। এটা বলছিলাম পাওয়ার অ্যাডাপ্টার, মাউস। 4টা স্ক্রু আছে, চারোটা স্ক্রু প্রথমে আপনাকে ওপেন করতে হবে। ওপেন আমি করে ফেলছি স্ক্রুগুলো চারোটা। এখন আস্তে আস্তে এটা উপরে কভারটা ওপেন করতেছি। দেখেন, এটা কিন্তু আপনাকে অনেক সাবধান করতে হবে। যদি উল্টা উল্টো হয় তাহলে এখানে যে সার্কিট বোর্ডের আছে, সার্কিট বোর্ডের একটা লেগে গেলে তারপরে সেটা আপনার কাজ করবে না, সমস্যা করবে। দেখেন এই কানেক্টরটা একটু আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে এদিক সেদিক। তারপর ঠিক মাঝখানে কানেক্টারের উপরে, কানেক্টারের কেবলটার উপরে আপনাকে বসে দিতে হবে। এখানে দেখতেছেন একটা হচ্ছে কানেক্টার দেখেন, এটা এখানে লাগবে। আর এটা লাগবে যে ওইখানে। দেখেন এখানে, ঠিক এখানে। এটা হচ্ছে হার্ড ডিস্ক। এখানে 4টা স্ক্রু, এই 4টাতেই লাগবে এভাবে। এই স্ক্রু 4টা এখানে লাগবে। দেখেন আমি লাগাই ফেলছি স্ক্রুটা। হার্ড ডিস্কে এইভাবে ধরে এখান থেকে পিছনে আপনি বরাবর এই স্ক্রুগুলো লাগা দিতে হবে, যে বাস ফিনিশিট না এতগুলো আর কিছু করতে হবে। তারপরে যে কানেক্টারগুলো, এই কানেক্টারগুলো এখানে লাগাতে হবে যে এখানে একটা কানেক্টার দুসরা মানে আরেকটাতে লাগবে না, যেটার গাঁট সেটাতে লাগবে। তারপর আপনাকে আর কনফিউশনে পড়তে হবে না, কোনটা কোনটাতে লাগাবো, কোনটা কোনটাতে লাগাবো এরকম। দেখেন হয়ে গেছে। এটা তারপরে ইজি আছে, কিন্তু আর যেগুলো বড় বড় আরও আছে, ওই হিকভিশন ডিবিআর আছে, ওইগুলো তো আপনার বড় বড় যেগুলো এনবিআর আছে, এটাতে তো মাত্র একটা হার্ড ডিস্ক, এটা ইজিলি সবাই জানতে পারবে। তারপরে আমি দিছি একটু আপনাদের জানার জন্য। কিন্তু যেগুলো বড় বড় হিকভিশন ডিবিআর আছে, এনবিআর আছে, এগুলো তো 8, 10টা, 15, 20টা একসাথে লাগাতে পারবে।